মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো সকাল সকাল আজ শুরু করে দিয়েছি ডিম রুটি। তো কালকে হয়েছিল রুটি, তো আগের দিন রাতে রুটি হলে পরের দিন বাসি রুটি মানে রাখা চাই, কেন কি আমার বড় মেয়ে খুব ভালোবাসে ডিম রুটি খেতে, তার সঙ্গে তো আমিও খুব ভালোবাসি এবং আমার বড় খুব ভালোবাসে। তো বাড়ি আসলেই ও তো এটা ভালোবাসে যেদিন আমাদের আর কি রাতে রুটি হয়। তো বাড়ি আসলে প্রায় দিনই রাতে রুটি হয়, তো সকালবেলায় রেখে দেওয়া হয়, সেটা এইভাবে ডিম দিয়ে ভেজে খাওয়া হয় পেঁয়াজ ঝাল দিয়ে। তো মেয়েরা খাবে তো তাই আর কি আজকে পেঁয়াজ দিইনি। আর এটা আমার বড় মেয়ের তো সত্যি খুব ফেভারিট একটা খাবার, তো খুব পছন্দ করে, তাই আর কি করা। আর চলো আজকে একটু কেক বানাবো। তারপরে হচ্ছে কালকেকার মাংস ছিল, মানে সলিড মাংসটা রেখে দিয়েছিলাম, সেটার পকোড়া বানাবো। আর এই যে দেখো দুধ, এটাও কালকেকার দুধ, তো এটাকে আমি এখন দুধ চা করবো, খাবো। আর তারপর চলো ব্রেকফাস্ট খাওয়ার পরে এই যে বাসন ছিল সেগুলো ধুয়ে এখানে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার ময়না পাখিটা কি সুন্দর করে নাচছে, নিজে গান করছিল আর নাচছিল আর কি। তো একটুখানি ভিডিও করে নিলাম। আসলে আমি ভিডিও করছিলাম, ও নিজেই বলছিল মা আমার আর একটু ভিডিও ভিডিও করে নাও, তার জন্য। আর সব সময় কোনো কিছু করার আগে ও শুধু বলবে মা ভিডিও করে দাও, এই আর কি। গাছে যদি ফুল ফোটে তবু বলবে মা চলো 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 ভিডিও করি, চলো ভিডিও করো। তো ও আমাকে দেখে দেখে মানে ও শিখে গিয়েছে যে এটাকে ভিডিও করতে হবে। কোনো কিছু মানে ওর দিদি যখন গান প্র্যাকটিস করবে তখন বলবে মা একটু ভিডিও করো। তো দেখো এবারে চলে এসেছি কেক বানাতে। তো তোমাদের বলেছিলাম আজকে একটা কেকও বানাবো। আর এই যে দেখো আমার দুই মেয়ে লেগে পড়েছে কেক বানানোর জন্য, হেল্প করার জন্য। আর এই যে দেখো ডিমের যে বাটার বলছি, ব্যাটারটা ওতে চিনি দেওয়া আছে। তো আমার ছোট মেয়ে এটাকে মানে গুলে নিচ্ছে, মানে ফেটিয়ে নিচ্ছে, আর ওদিকে আমার বড় মেয়ে ময়দাটাকে একটু ইয়ে করে নিচ্ছে। তারপর চলো এই যে দেখো ডিমের ব্যাটারটার মধ্যে আমি ময়দা দিয়ে দিয়েছি, তো এটাকে এখন বানাবো। তো ফ্রেন্ডস দেখো কেক বানানোর এই ব্যাটারের ঘনত্বটা আমি এইভাবেই রেখেছি, কেন কি এইভাবে আমি শিখেছি আর খুব সুন্দর হয়। তো তোমরাও এইভাবে ঘনত্বটা এরকমই রাখবে। তো ফ্রেন্ডস আমি কেকটা বসিয়ে দিয়ে এই যে যে চিকেন পিসগুলো ছিল, মানে সলিড পিসগুলো ছিল, সেগুলোকে আমি একটু ম্যারিনেশন করে নিলাম। তো আজকে পকোড়া বানাবো। তো চলো এগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে আমি হচ্ছে কেকটাকে রেডি করব। তো ফ্রেন্ডস কেক বানিয়ে কেক খাওয়া হয়ে গিয়েছে, সেটা কি আর তোমাদের কাছে শেয়ার করা হয়নি, তো সরি। তো চলো এবার দেখো আমার কি কাজ হয়েছে। এই যে দেখো গ্যাসের ওভেনের এইটা আমার শাশুড়ি মানে প্রদীপ জ্বালাতে গিয়ে, মানে দুপুরবেলায় ঠাকুরের ভোগ দিতে গিয়ে প্রদীপ জ্বালাতে গিয়ে ওটা ভেঙে ফেলেছে, আর ওখান দিয়ে গ্যাস বেরিয়ে যাচ্ছিলো। তো আমাকে প্রথমে বলেনি। তো যাই হোক আমি যখন পকোড়া করতে আসি মানে স্নান টান করে, তখন মানে দেখি একটু শশা করে আওয়াজ হচ্ছে, তারপরে খেয়াল করি যে ওখান থেকে গ্যাস বেরিয়ে যাচ্ছে। তো আমি যদি পকোড়াটা ভাজতে শুরু করে দিতাম আর ওই টাইমটায় আমার শাশুড়ি যদি এসে যদি ওইটা ভেঙে যেত, তো জানি না কত বড় বিপদ হতো। তো পরে আমরা সারিয়েও নিয়েছি। তো তো ওই সারানোর উনি এসে বলছিল যে অনেক বড় বিপদ হতে পারতো। তো চলো পরের দিন চলে এসেছি। আর এখন দেখো ইন্ডাকশানে আমি চা করে নিচ্ছি, কেন কি পরের দিন তো আর গ্যাসটা সারানো হয়েছিল না, তাই ইন্ডাকশানে সব কিছু করতে হয়েছিল। আর রান্না টান্না তো মানে উনানে হয়েছিল, কাঠের উনানে। তো চলো এই যে চা করে নিলাম, চা খাবো বলে আর কি। আর ওই যে কালকে চিকেন পকোড়া বানিয়েছিলাম, ওইটা দিয়ে মুড়ি আর চা করেছিলাম আজকে। আর এই যে দেখো পরে আবার চলে এসেছি একটু সুজি বানিয়ে নিতে, আর সবটাই আমি ইন্ডাকশানেই করছি। তো তার কারণটা তো তোমাদেরকে বললামই। আর এই যে দেখো সুজি করে নেব। আর কালকে সত্যি খুবই একটা বড় বিপদ হয়ে যেত। আর এইভাবে গ্যাস থেকে প্রদীপ উচিত তো নয়। আর হচ্ছে ওটা যখন ভেঙে গিয়েছিলো তখন আমাকে অবশ্যই জানানো উচিত ছিল যে এটা ভেঙে গিয়েছে। ওটা ভেঙে গিয়েছে তার সত্ত্বেও মানে ওখানে ওইভাবেই রেখে দিয়েছিল, এর জন্যই আরও বিপদটা হতো, সেটাই বলছি আর কি। তো ফ্রেন্ডস দেখো আজকে একটু ঘরটা ক্লিন করব, ডিপ ক্লিন করব। তো দেখো এই যে খাটের তশকগুলো সব তুলেছি, আর ওই যে কাঁথা কাপড়গুলো ওখানে রয়েছে ছোটো মেয়ের। আর এই যেখানে একটা আমার কি বলে আনলা ছিল, সেটা হচ্ছে বাইরে রেখেছি এখন আপাতত, ওই যে যেখানে রেখেছি। আর এই যে দেখো আমার মেয়ে এখন স্লেট পেন্সিলে লিখছে, মানে অলেকো লিখছে, বেলও নাচছো, আচ্ছা ঠিক আছে। তো চলো আমি এই দেয়াল টেলগুলো একটু সামান্য মুছে নেব,
ন্যাকড়া দিয়ে ওই যে সিলিং ফ্যানটা এগুলো সব মুছবো। ওই দিকের দেয়ালটা আমার মোছা হয়ে গিয়েছে, এদিকের দেয়ালটা, এদিকের দেয়ালটা। আর এটা আমি আমার শখের, আমার প্রিয়। হ্যাঁ মা, কি কি এঁকেছে গো? কি এঁকেছে এটা? অ লিখে দেখাও তোমার না আমাকে, যাও অ লিখে নিয়ে এসে আমাকে দেখাও, ঠিক আছে? না বেলুন না, আগে অ লেখো তারপরে, ঠিক আছে? আমি দেখবো, এই যে এদের দেখাবো, দেখো এদের দেখাবো। তুমি যাও তো একটা অ লিখে নিয়ে আসো তো। আর এই যে দেখো আমার প্রিয় ওয়ার্ডরোব, আমার ভীষণ শখের একটা জিনিস, এটাকে আমি মানে ন্যাপকিন দিয়ে পরিষ্কার করবো। অ লিখে নিয়ে আসো, যাও যাও যাও। আর এই যে এটা আমি এই কয়েক মাস হলো নিয়েছি। তো চলো আমি ঘরটা পুরো পরিষ্কার করে নিই, আর চলো দেখাই। এই ঘরটার তশকটা তোলা হয়েছে, কিন্তু জাজিমটা তোলা তো সম্ভব না, তাই আর কি জাজিমটা তোলা হয়নি। এই যে এগুলো সব মুছবো এখন। এই যে আমার শোকেস, আলমারি, এই ঘরের আলনা সব মুছতে হবে। আজকে প্রচুর কাজ আজকে আমার। আর এই যে এই স্টাইলস লাগানো এই দেয়ালটাকে মুছবো। মা গো বলো। তো চলো একেবারে নেমে পড়েছি আমি ঘর পরিষ্কার করার জন্য। তো এই যে দেখো ফ্যান পরিষ্কার করছি, আর এই ফ্যান যে কি মানে নোংরা হয় সে তো তোমরা সবাই জানো আমার মনে হয়। তো ঘন ঘন পরিষ্কার করে ফেললে অতটা নোংরা পড়ে না, কিন্তু অনেক দিন পর পর পরিষ্কার করলে মানে অনেকটাই নোংরা হয়। যদিও আমি কয়েকদিন অন্তর অন্তরই ফ্যান ট্যানগুলো সব মুছে পরিষ্কার করে নিই, তার জন্য অতটা ময়লা হয় না। তো আজকে সত্যি একদম ঘরটা পুরো ডিপ ক্লিন করবো। তো আমি আগাগোড়াই ঘরটার পরিষ্কার করে রাখতে আমি পছন্দ করি। তো আমি একদম আইবুড়োবেলার থেকেই আমি আমার বাড়িতেও আমার একটা ছোট্ট ঘর থাকলেও, আমাদের একটা ছোট্ট ঘর থাকলেও আমি সেটাকে খুব সুন্দর যত্ন করে পরিষ্কার করে রাখতাম। তো জানো তো আমার আমার বর আর আমার থেকেও পরিষ্কার, মানে আমি তো পরিষ্কারই, তার থেকেও মানে ও একদম পুরো নিখুঁত পরিষ্কার যেটাকে বলে। তো অনেক কিছু পরিষ্কারের কাজকর্ম আমি যদিও পরিষ্কার রাখি, তো তবুও এমন কিছু পরিষ্কার মানে ডিপ ক্লিন যেটাকে বলে, একদম ভিতর থেকে পরিষ্কার ওর থেকেই আমি শিখেছি। তো আগে দেখতাম ও ছুটে আসার পর ওই যে তারের যে ওয়্যারিং থাকে সেগুলো পর্যন্ত ও মুছতো। ও এতটাই পরিষ্কার, একটু ঝুল বা একটু নোংরা পছন্দ করে না। মানে বলে যে যেখানে একটু ধুলো পড়বে প্রত্যেক দিন, মানে শোকেস আলমারি এই সমস্ত জিনিসও আমাকে বলে প্রত্যেক দিন সকালে ঝাড় দেওয়ার সময় একটুখানি মুছে নিলে সেটা ভালো থাকে। তো সত্যি আমি আগে কিন্তু এটা করতাম না, এখন আমার একটা হ্যাবিট হয়ে গেছে আমার বরের কাছ থেকে, মানে আমার বরের কাছ থেকে আমি এটা শিখেছি। মানে এখন এতটাই পরিষ্কার হয়ে উঠেছি আমি, এতটাই মানে সব কিছু ক্লিন রাখি। তো পরিষ্কার রাখি বলে আমার বর এখন আমাকে বকে, মানে বলে এটা তো পরিষ্কারই আছে, তোমার এত পরিষ্কার করার দরকার নেই। এই বিছানার চাদর বা কোনো জামা কাপড় একটু নোংরা হলেই, মানে নোংরা না হলেও আমি কেচে ফেলি। তো আমার বর আমাকে বকে, বলে যে এটা করার দরকার নেই, এটা এখন পরিষ্কারই আছে। তো আমার বর এখন আমাকেই বকে যে এত পরিষ্কার রাখার দরকার নেই, সব তো পরিষ্কারই আছে। তবুও আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, মানে এতটাই যে একটু নোংরা হলেই সেটাকে আমার আগে পরিষ্কার। আর আমার ঘর মানে আমার খুব শখের একটা জিনিস, যেটা তোমাদের কি বলবো। আগে তো এরকম ছিল না, পরে আমার বর আমাকে একটু সুন্দর করে আমার ঘরটাকে সাজিয়ে দিয়েছে, সুন্দর করে ঘরটা করে দিয়েছে। আমি যেভাবে চেয়েছিলাম, যেভাবে বলেছিলাম ওকে যে এইভাবে ঘর করব, এইভাবে সাজাবো, এইটা করব, মানে যেটুকু মানে আমাদের সাধ্য মতো আমরা আমাদের চেষ্টায়, আমাদের বলতে ওর চেষ্টায় ও করে দিয়েছে, আর এটা আমার শখ। তো যাই হোক, আর ওই যে তোমাদের ওটা তেলটা দেখালাম, ওটা তো তোমরা সবাই জানো, বাচ্চাদের খাওয়াই। তো কি বলছিলাম, হ্যাঁ ঘরের, তো আমি যা মানে আমার চেয়েছিলাম আমার বর আমাকে সবটাই পূরণ করেছে ঘরের বিষয়টা নিয়ে। তো আমার ঘর সাজানো বা সুন্দর করে একটা ঘর তৈরি করার আমার সত্যি করেই খুবই মানে ইচ্ছে ছিল। আর আগে যখন আমাদের এই ঘরটা ছিল তখন তো এই স্টাইলস বসানো ছিল না, তারপর অনেক এই যে সিলিং টিলিং সুন্দর করে সাজানো ছিল না। তো যাই হোক, তখন অবশ্য এগুলো ছিল না করা, তখন এমনি স্নান করা থাকতো। তো পরে
আমার বরকে আমি বলতাম যে এইভাবে এইভাবে সব স্টাইলস বসাবা, এইরকম করবা। তো আমাকে বলতো আমি ঠিক আস্তে আস্তে তোমাকে সব কিছু করে দেবো। তো পয়সা একটু একটু করে জোগাড় করে তো আমাকে একটা সুন্দর করে ঘর করে দিয়েছে। মানে ওই দিকের যে ঘরটা তোমাদের দেখালাম ওগুলো আগেই ছিল। তো তারপরে আবার একটু ভেঙে টেঙে মানে একদম পাল্টে ফেলেছি। আমাদের আগেকার ঘরের যে ডিজাইন ছিল, মানে তখন তারা আমি ব্লগিং করতাম না, তাহলে তোমরা বুঝতে পারতে। মানে তার কোনো কিছুই নেই, আমরা একদম ভেঙে একদম পুরো উল্টো পাল্টা করে একদম সাজিয়ে ফেলেছি ঘর। তো এই ঘরটা করার সময় আর নতুন ঘর করতে গেলে যে কত খাটনি খাটতে হয় সেটা তো তোমরা সকলেই জানো। পরিষ্কার করা আর সেই সময়টা জানো তো লকডাউন শুরু হয়েছিল, তো আমার বর সেই সময় ছুটি এসছিল আর আটকে পড়েছিল, যেতে পারেনি। তো প্রায় 2-2.5 মাস বাড়িতে ছিল, 2.5 মাসেরও বেশি, প্রায় 3 মাসই বাড়িতে ছিল। তো কাজটাও খুব তাড়াতাড়ি আমাদের ঘরটা হয়ে গিয়েছিল। আর আমরা দুজনে এত খাটনি খেটেছি ঘরের পিছনে, বলতে কি আমি আমার এই ঘরের পিছনে আমার রক্ত দেওয়া আছে। ওর তো বটেই, তো আমারও, আমরা প্রচুর পরিশ্রম করেছি ঘরের পিছনে। তো তোমাদের সঙ্গে তো অনেক বক বক করলাম। তো চলো দেখো এবার আমার ঘর, মানে আমার সব কিছু ফার্নিচার সব ক্লিন করা। আর এই যে দেখো আলনা, এই আলনাটাকে আমি মুছে নিচ্ছি। তো এর আগে যখন আমি একটু অসুস্থ ছিলাম এই সমস্তগুলো করাই হয়নি। তো আমার বর ঠিক এসে দেখতে পেয়েছিল যেতে ধুলো পড়েছে, তো আমাকে এসেই বলেছিল এই কথাটা যে এগুলো একটু মুছে রাখোনি। তো যাই হোক তখন মোছা হয়নি। আর শরীরও অসুস্থ ছিল, আর শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো এর আগে ছুটিতে এসে আমাকে বলেছিল যে মোছনি কেন, একটু ধুলো পড়েছে ভালো লাগছে না। তো সেই জন্য যে আজকে মুছছি তা নয়, এইটা নিয়ে আমার অনেক কবারই মোছা হয়ে যাচ্ছে। তো মুছি, মানে একটু ধুলো পড়লেই আমি মুছে নিই। তো শরীর খারাপ ছিল বলে সেই সময়টায় হয়তো পরিষ্কার করতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো আর আমি একটু পরিষ্কার করে নিই। আর এই যে দেখছো এটা টিভি ক্যাবিনেট। তো এটারও আমার প্রচুর প্রচুর একটা শখের জিনিস। তো আমি খুব সার্চ করতাম কিভাবে কোন ডিজাইনের টিভি ক্যাবিনেট করব, ওয়ার্ডরোব বানাবো, সে দেয়ালের সঙ্গে হয় না। তো ওয়ার্ডরোবটা তো তোমরা দেখেইছো, আর এটা আমার টিভি ক্যাবিনেট, এটা আমার খুব শখের একটা জিনিস। তো অন্য সময় অন্য দিন তোমাদেরকে সুন্দর করে একটা মানে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আজকে তো পরিষ্কার করছি সেইভাবে। আর আমার ভিডিওটা মানে আমার ফোনটা ধরে দেওয়ার তো কোনো মানুষ থাকে না, নিজে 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 ক্যামেরা ধরে খুবই অসুবিধা হয়। আর এই যে দেখো আমাদের যে বারান্দাটায়, এইটা হচ্ছে দেয়াল শোকেসই তো বলে। হ্যাঁ, দেয়াল শোকেস, এগুলো সব আমার খুব শখে ছিল। মানে আমি প্রত্যেকটা জিনিস আমি নিজের মন মতো করে বানিয়েছি। আমি আমার বরকে বলেছি আর সেই মতো ও মিস্ত্রির সঙ্গে বলে বলে করে নিয়েছে। আর এই যে শোকেসটার মধ্যে আমার সমস্ত কাচের গ্লাস, কাচের প্লেট, ফাইবার, মানে যে সমস্ত প্লেট আর কি থাকে, প্লেট কাচের গ্লাস ট্লাস সব সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি। আর আমি সাজিয়ে রাখতে তো খুব পছন্দ করি। তো সেভাবে তোমাদেরকে ভালোভাবে শেয়ার করতে পারছি না, যেটুকু পারছি তোমরা দেখে নাও। তো একা একা ক্যামেরা ধরে ভিডিও করা যে কতটা অসুবিধা সেটা তো তোমরা সকলেই জানো। আর এই যে দেখো এই যে আমার এই দেওয়ালটা, এটা স্টাইলস লাগানো দেওয়াল। তো এইটা জানো তো, এই যেটুকু আমি হাত পাই সেটুকুই আমি মাঝে সাঝে মুছে নিই, কিন্তু উপরের সাইডটা সেভাবে মোছা হয় না। তাই আজকে আর কি আজকে ভাবছি যে আজকে উপরেরটাও মুছবো, প্লাস নিচেরগুলো তো মোছা হয়, নিচেরগুলোও মুছবো, উপরেরগুলোও মুছবো। তো এই যে দেখো চেয়ারটা নিয়ে এসে আমি এবার সুন্দর করে মুছবো। তো এইগুলো মোছার পরও আমার বর যখন বাড়ি আসে সেও আবার এসে মোছে। মানে এই স্টাইলসটা না এত সুন্দর যে যত মোছা যায় ততই মানে এত গ্লেজ দেয়, এত চকচক করে যে খুব দারুণ লাগে। আর ঘরের যত স্টাইলস, আর ওই যে দেখো উপরের যে কি বলে এগুলোকে, মনে পড়ছে না, বিটি বলে, ওই যে সিলিংয়ের পাশ দিয়ে লাগানো আছে। তো ঘরের যত স্টাইলস যা কিছু নিচের ফ্লোরের স্টাইলস সব কিছু আমার পছন্দ মতো আমি নিয়ে এসেছি। মানে আমার বর যখনই মানে বাজারে যেত আমাদের স্টাইলস কেনার জন্য আমাকে সঙ্গে করে নিয়ে যেত আর বলতো তুমি যেটা পছন্দ করবা, তোমার ঘর তুমি মানে তুমি যেটা পছন্দ করবে সেটাই নেওয়া হবে। তো
ওই যে পায়খানা বাথরুমে মানে বাথরুমেরটা আমার বরের পছন্দের শুধু, আর তাছাড়া সব কিছু সব মানে আমি নিজে পছন্দ করে যে নিয়ে এসেছি। তো আমার যেটা পছন্দ সেটা ও কখনো বলেনি যে না এটা নিও না, এটা পছন্দ নাই। মানে আমার যেটা পছন্দ হয়েছে ও মানে এক কথাতেই হ্যাঁ বলে দিয়েছে। মানে ও প্রথম থেকেই বলতো যে তোমার স্টাইলস যখন বসাবো তোমাকে সঙ্গে করে নিয়ে যাবো, আর তোমার যেটাই পছন্দ হবে সেটাই আমি নিয়ে এসে বসিয়ে দেবো। তো এই যে দেখো, আর এই যে সামনের যে ডিজাইন। তো ফ্রেন্ডস দেখো, আমি এখনও কাজ করে উঠতে পারিনি, আর কি গরম, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। আজকে কাঁথা কাপড়টা রোদে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে তুলে ফেলেছিলাম, তাই নাহলে সব ভিজে যেত। আর এই যে দেখো সব শোকেস টোকেস আমি সরিয়েছি, এই যে শোকেস, আর এই যে দেওয়াল, পিছনের যে দেওয়াল, ওগুলো সব সরিয়ে টরিয়ে সব মুছবো। তো দেখো শোকেসগুলো সব সরানো, এই দেখো শোকেসটা ওইদিকে সরিয়ে রেখেছি। এই জায়গাটা, এই যে দেখো এই জায়গাটা সব পরিষ্কার করবো। আর সানসেটের ওপরগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো চলো, এখন এটা বাকি আছে, কোনায় কোনায় খুব ঝুল নোংরা হয়েছে, এগুলো সরানো হয় না তো অনেকদিন। তো চলো এই ঘরটা করলেই হয়ে যাবে আর কি। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে তো আজকে অনেক কাজকর্ম শেয়ার করলাম, আর আজকে সত্যি কথা বলতে কি অনেক পরিশ্রম হয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি করে কাজকর্ম করে একটু শুয়ে পড়েছিলাম। তো আমার মাজায় একটু প্রবলেম, তো মাজা একটু ব্যথা করছিলো, তাই আর কি শুয়ে পড়েছিলাম। তো ওই ঘরটা পরিষ্কার করা পর্যন্ত তোমাদের দেখিয়েছি, তারপরে পুরো ঘর মুছেছি, স্নান করেছি। আর এখন দেখো, এখন 6:45 মতো বাজে। তো ভাবলাম ভিডিওটা একটু শেষ করি, তাই আর কি তোমাদের সামনে আসা। এই যে শুয়ে পড়েছি, আর ওই যে বড় মেয়ে পড়তে বসেছে, আর ওই যে ছোটোটাকে পড়াতে বসতে গেলাম, ও আজকে পড়তে বসতে চাইলো না। আর ওই যে দেখো ওর দিদিকে বদমাইশ করছে, দিদিকে পড়তে দিচ্ছে না। এই দেখো, তো আমার ছোটো মেয়ে লিখতে শিখে গিয়েছে, 1 লিখতে 1 এইগুলো যাই হোক একটু একটু পারে, একটু ছড়া শিখেছে, ইংলিশ ছড়া। ফ্রেন্ডস, এখনকার মতো টাটা, বাই, গুড নাইট, সকালে খুব খুব ভালো থেকো।